दशम अध्याय अवधूत उवाच। शुण हे जदु नृपवर जे अबा अनुभव मोर गुरु वचन मोर जेते सबु कहिले तो अग्रते ए जेते द्रव्य परिग्रह जान तु सर्व दुखमय ए घेनी ज्ञानी अकिंचने निश्चिन्ते रहे सुख मने पक्षीक मध्ये बलियार स्वभावे प्रचंड कुरर नित्य मारे नाना पक्षी जीवन पोषे मांस भक्षे तार महिमा जने सुनी बंदी करती घरे आनी से पुणी नित्य पक्षी मारे मांस भक्ष परे केवल श्रम मात्र सार न भक्षे उचित आहार मुही ताहार दुख चाही ता तहु गुरु शिक्षा पाए न करे वस्तु परिग्रह एका भ्रमय शून्य देह नाही मो मने अपमान पुत्र कलत्र गृह धन आत्मा को रमय मुनेते निश्चिन्ते भ्रमय जगते शिशुर नाही परा पर समस्त एक विचार जेणु ता किछि चिंता नाही तेणु मु गुरु शिक्षा पाई एबे हो शुण मन स्थिरे पूर्वे जे अवंती नगरे सुसाधु सुंदर शरीरे कन्या एथिला विप्र घरे से कन्या विवाह अर्थे बोरे विप्रे मिलिले पांच चारि कन्यार पिता संग मेले विवाह प्रस्ताव निरोले विचार करी कन्या माता निकटे बसाई दुहिता बोलोई कन्या मुख चाहि तंडुल आसे धान्य देई बेगे तु कुट रोले भरे ता शुणे ब्राह्मण कुमारे रोले मु सल एक करे कुट ए बेनी करे धरे भुजे ता बल कंकण कुटन्ते शुभे ऋण झुण शुणे कुमारी लज्जा पाए अधे कंकण हस्तु फेये पुणी कुटन्ते धीरे धीरे हस्त कंकण नाद करे कुमारी मने विचारई संग गहले गोल होई एमंत विचारिण थोके पुणी फेला एके बेनी कंकण बेनी करे कुटन्ते सबदन करे जही अनेक संग मिली अवश्य उपजयी कली एणु कुमारी अनुरागे गुरु वचन शिक्षा भागे एकांते भ्रम थाए मुहे केवे हे संग न करई एणु मो अभ्यासी पवन निरोधी ए चंचल मन वैराग्य जोग अभ्यासने बुलई आत्म संयमने हरिर पादे निवेदन तेणु निश्चल मोर ध्यान स्वभावे रजगुण छाड़ी सत्व संयोगे चित्त जोड़ी सत्य को जिणे सत्व गुणे निर्माणी परम कारणे निश्चले थाई शुद्ध मने बाह्य अंतरे सुमरणे जेसने सरकृत पथे सरबिंधई हेठ माथे तार निकटे राजा गला से ताहा जाणी न पारिला एणु ताहार तहु देखि मो एबे गुरु शिक्षा शिखि एकांते मुनि प्राय धीरे मो चित्तन रहई घरे एका मु सावधान चित्ते निरते भ्रम ए जगते जेबे मौन व्रति नर न छाड़े उचित व्यवहार एघेनी गृहारंभ छाड़ी अल्प धने मन बढ़ी पितृ अतिथि सेवा अर्थे आचारे थी लोक मते आत्म कारणे व्यर्थ घर केवे हे न करे तत्पर शरीर रखई निरोले सर्प जे सने नाना बिले एणु मु सर्प दीक्षा धरी गृहस्थ आश्रम न करी थय न करी एक स्थान बंचई नाना तीर्थे दिन देख ए विष्णु माया करी जगते खेल ई मुरारी पुणी संहारी काली रूपे निश्चिंत रहे आत्मा सुखे स्वभावे बोल ईश्वर से हरि सर्वशक्ति धर
প্রকৃতি পুরুষ অন্তর স্বভাবে নাহি পরাপর উপাধি বর্জিত ঈশ্বর ফেণ বিকাশে জেহ্নে নির সৃষ্টি ইচ্ছই যেতে বেড়ে সর্জয়ী মায়া যোগ বলে ত্রিগুণময়ী বিষ্ণু মায়া বেদ বেদান্ত কহে যাহা সে মায়া নানা মূর্তি ধরি ব্রহ্মাণ্ড মধ্যে অছি পুরী সে মায়া বলে নারায়ণ জগত করে পুণ পুণ যে সনে কীট উর্ণ নাভি নিজ বদনু সূত্র ভাবি জাল নির্মাণে রাত্রি মুখে মধ্যে বিহরে নানা সুখে একান্তে রাত্রে ক্রীড়া করে সূর্য উদয়ে তা সংহরে এরূপে সৃষ্টি লীলা করে সংসারে খেলে নর হরে এবে হসুণ নরপতি সংসারে জীব আত্মাগতি দেহ বিযোগ কালে জন্তু মনে চিন্তই যেতে হেতু একান্তে স্নেহ বসফ হয়ে নিশ্চল ধ্যান তহি রহে জন্মই সেই রূপ ধরি যে সনে কীট পেশকারী কীট আণই নানা রূপে নিজ ভুবনে নেই স্থাপে সে কীট প্রাণ যা বেলে যাহাকু দেখি থাই ডোলে ভয়ে চিন্তই তার রূপ জন্মই ঘেনি সেই রূপ মোহর মন সেই মতে কৃষ্ণ চরণে অবিরতে নিশ্চলে স্থাপি অবধানে বুল এ মহি পর্যটনে এমন্তে গুরু মোর যেতে তাহাঙ্ক উপদেশ মতে কায় বচন মনে ধরি ভ্রমই অবনি বিহরি আত্মার গুরু মু আপনে তেণু ধর এ তাকু মনে দেহর জন্ম মৃত্যু দুই বিষ্ণু মায়ারে প্রবর্তয়ে এ বল বুঝি মোর মতি এ দেহে ন করে পিরতি অনেক জন্ম কর্ম ভাগে মোহর জন্ম বৈরাগ্যে উদাস মতে দেহে থাই গুরুঙ্ক উপদেশ অধ্যায়ী পুত্র কলত্র দাসী দাসে এহাঙ্কু পশি দেহ আসে দেহর সঙ্গে এ রহন্তি মরণে কেহি ন গমন্তি নিয়ত কর্ম সঙ্গ করি অন্ধ যে সনে যষ্টি ধরি বৃক্ষঙ্ক ধর্ম প্রায় দেহি অবশ্য জন্মিলে মরই এণু অনিত্য দেহে মুহি কেবে হে বিশ্বাস ন যাই ইন্দ্রিয়ে এহাকু আবরি ভুঞ্জন্তি জণে জণে করি শ্মশানে মৃতপিণ্ড জেহ্নে শ্বান শৃগাঙ্ক বদনে রসলাল সে জিহ্বা ধরে আহার অর্থে কর্ম করে নিজ স্বভাবে ষড় রসে ভ্রম ইনানা দেশে দেশে তৃষার ইচ্ছা বলে পুণে মাগ ই সুশীতল পাণি ন পাই করে বহু প্রাস এমন্তে প্রাণী যায় নাশ ইন্দ্রিয় ধরে পুণি বলে ভ্রমই সে মৈথুন ফলে অমৃত প্রায় জনি দিশে এণু ভ্রমই কাম বসে শীত তপত চর্ম ধরে অগ্নি পবন আশ্রে করে ক্ষুধা অনলে ধরে পেট আত্মাকু করে ছট পট যাবত নপুরে উদর তাবত জ্ঞান নাহি তার শ্রবণ ধরে পুণি পুণি স্তুতি নিন্দন বাক্য শুণে নাসিকা ধরে গন্ধ আসে এণু ভ্রমই সুচিবাসে চক্ষু অধর রূপ অর্থে এণু ভ্রমই নানা পথে অন্তে ধরই কর্ম রাশি বেষ্টিত হুয়ে কাল ফাঁসি এণু এ সাধারণ দেহে জ্ঞানী কি বস্তু জ্ঞান নুহে বহুত শপতণী জেহ্নে স্বামী মারন্তি অপমানে জীবর অল্প শকতি সতে যুবতী একপতি কামিনী গণে বন্দী হই সে জেহ্নে অল্পে মরই এণু এ দেহে মায়া জোড়ে নিজ নিস্তার পথ হুড়ে এণু এ বিষ্ণুর রচনা কীট হো ব্রহ্মাদি কল্পনা আত্মা ক্রীড়নে নর হরি পূর্বে অনেক সৃষ্টি করি সংসারে খেলি নানা মতে সন্তোষ ন পাইলা চিত্তে এণু মানব সৃষ্টি কলা জহে বিশ্রাম সর্বলীলা ব্রহ্মাদি সকল শরীরে বিজ্ঞানী বিষয় গোচরে মনুষ্য দেহে দিব্য জ্ঞান দেখি সন্তোষ ভগবান অশেষ কোটি জনি ভ্রমে বিপাক অবশেষ কর্মে কেবল সুখে কর্ম ভোগে নিশ্চয় গোবিন্দ অনুরাগে দুর্লভ মনুষ্য শরীর স্বভাবে অনিত্য সংসার দেহ লভীণ মহিস্থলে অনেক শুভ কর্ম ফলে ভাগ্যে দুর্লভ দেহ পাই যাহার জ্ঞান প্রকাশ হই জগত দেখি বিষ্ণুময়ে যে সনে পড়ে মায়া মোহে মনুষ্য মুন্ডে মৃত্যু বসে আত্মাকু অনুক্ষণে গ্রাসে যাবত মৃত্যু অছি দূরে সুন্দর যুবা কলে বরে সাধিব সকল শকতি জেহ্নে জন্মিব বিষ্ণু ভক্তি এ জীব বন্দী কর্ম পাশে সাধিব বন্ধন উশ্বাসে এরূপে হৃদয় নির্বেদে আত্মাকু ঈশ্বর অভেদে দেখিব জ্ঞান চক্ষু দ্বারে দুর্লভ মনুষ্য শরীরে সকল সঙ্গ পরিহরি এণু মু এই রূপ ধরি সুদূরে তেজি অহংকার আনন্দে ভ্রম এ সংসার এমন্তে কহি অবধূত অতি গরীর গুণযুত শুনি আনন্দ যদু রাজা তার চরণে কলে পূজা স্তুতি করন্তি সাবধানে ব্রাহ্মণ গলা অন্তর্ধানে বিচারি তাহার বচনে রাজা পশিলে ঘোর বনে সকল সঙ্গ দূরে তেজি ধ্যানে গোবিন্দ পাদে ভজে যোগে বিনাশি কলে বর লভিলা গোবিন্দ পয়র উদ্ধব কৃষ্ণর সম্বাদ শুনন্তে খণ্ডই প্রমাদ পরীক্ষে শুক মুনি কহে
সুজনেণে করলয়ে এ চৌবিংশ গুরুবাণী উদ্ধবে কহে চক্রপাণি এ কথা পরম আনন্দে সংক্ষেপে একাদশ স্কন্ধে প্রাকৃত বন্ধে ভাগবত কহে দাস জগন্নাথ। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াম বৈয়াসিক্যাম একাদশ স্কন্ধে অবধূত যদুরাজা সংবাদে নাম দশমোধ্যায়।